আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই মনের দিক থেকে অনেক বেশি সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ মেহেদি হাসান এবং আমার পাশে আছেন আব্দুল্লাহ। আবদুল্লাহ ভাই এসেছে মিরপুর 12 থেকে, মিরপুর 14 থেকে। সে আসার পরে তার কেমন লেগেছে, কিছুক্ষণ আমাদের মাঝে সময় কাটিয়েছে, তার অনুভূতিটি আগে আমরা জানার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ, মিরপুর 14 থেকে আসছি। আমি এখানে বেশ প্রায় 7-8 মাস যাবত মেহেদি ভাইয়ের ভিডিও ইউটিউব থেকে দেখে আসছি এবং তার বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং গ্রুপের সাথে অ্যাড আসছি। প্লাস হচ্ছে তার সাথে আমার অনেক দিন যাবত তার ভিডিও দেখতেছি, তো তারে আমার খুব ভালো লাগে, ব্যাপারটা দিক থেকে খুব ভালো লাগে। মানে আমি এই জন্যে আমি সরাসরি এলিফ্যান্ট রোডে এসে তার সাথে সরাসরি দেখা করি, অন্য কোনো দোকানে না যাই। আর এখানে এসে আমি তার হসপিটালিটি দেখে মানে সত্যি খুব মুগ্ধ। আমি তার হসপিটালে দেখে খুব মুগ্ধ। সে অনেক মনের দিক থেকে অনেক ভালো একটা মানুষ। আপনারা এখানে আসতে পারেন। আমি খুব খুশি, তার যে আপ্যায়নটা আমি খুব ভালো লাগছে আমার কাছে। থ্যাংক ইউ। ধন্যবাদ। আর মেনলি যে 25,000 টাকার যে কনফিগারটি তিনি নিয়েছে, এখানে এই কনফিগারটি প্রাইস কেন 25,000 টাকা হলো সেটি আমি আসলে একটু বিশ্লেষণ করে দিচ্ছি। এখানে যে মাদারবোর্ডটি ব্যবহার করা হয়েছে সেটি গিগাবাইট ব্র্যান্ডের 3 বছরের ওয়ারেন্টি সহ H61 মাদারবোর্ড। এবং আপনারা সবাই জানেন যে গিগাবাইটের H81-এর চেয়ে 61-এর মাদারবোর্ডের প্রাইস বেশি, যেটির মার্কেট প্রাইস প্রায় 6,500 থেকে 6,200-র মধ্যে ওঠানামা করছে। এই কনফিগারেশনে বেশ কিছুটা কম রাখা হয়েছে মাদারবোর্ডের প্রাইস। এছাড়া এখানে যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করা হয়েছে এটি হাই পাওয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই এবং ক্যাসিংটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রসেসর ব্যবহার করা হয়েছে ইন্টেল কোর i5 থার্ড জেনারেশন এবং এখানে HF60, অর্থাৎ এই কুলিং ফ্যানটি ব্যবহার করা হয়েছে। এবং মনিটর রাখা হয়েছে 19 ইঞ্চ ইসোনিক ব্র্যান্ডের। এবং আরেকটি বিষয় আমি বলে রাখি যে মনিটরগুলো চায়না ব্র্যান্ডের মধ্যে যে মনিটরগুলো, সেখানে যে ভিজিএ ক্যাবলগুলো দেওয়া হয় সেগুলো একটু নিম্নমানের ভিজিএ ক্যাবল প্রোভাইড করা হয়। সুতরাং যারা চায়না মনিটরগুলো কিনে একটু ভালো রেজুলেশন প্রত্যাশা করছেন তাদেরকে বলবো যে প্রায় 200 থেকে 200 টাকার মাঝে আপনি ভালো মানের একটি ভিজিএ ক্যাবল পাবেন এবং সেটি ইউজ করলে আই থিঙ্ক আপনারা মনিটরটি দিয়ে যে রেজুলেশন পাবেন আপনি হ্যাপি থাকতে পারবেন। এছাড়া এখানে অন্যান্য যে পার্টসের মধ্যে এখানে এরপরে 120 জিবি এসএসডি আছে, 500 জিবি হার্ড ড্রাইভ আছে এবং কিবোর্ড আছে এবং মাউস আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মাউসটি আছে সেটি কিন্তু A4 টেক ব্র্যান্ডের অরিজিনাল, ডুপ্লিকেট না, কারণ ডুপ্লিকেট যেটি আছে সেটির প্রাইসটি কিন্তু অনেকটা কম। এবং আপনারা সবসময় পিসি কেনার সময় মাদারবোর্ডে যে সিডিটি থাকে সেটি নেওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে উইন্ডোজ দেওয়ার সময় যদি ড্রাইভারে ঝামেলা করে সেই ক্ষেত্রে এই সিডিটি কাজে লাগে। এবং যে কিবোর্ডটি রাখা হয়েছে এটিও কিন্তু অরিজিনাল কিবোর্ড। এছাড়া এখানে হেডফোন হ্যাবিট ব্র্যান্ডের হেডফোন রাখা হয়েছে এবং হ্যাবিট ব্র্যান্ডের মিনি স্পিকার রাখা হয়েছে এই কনফিগারেশনে। এছাড়া এই কনফিগারেশনে কিন্তু ছিল একটি ওয়েবক্যাম। টোটালি কনফিগারেশনটি পড়েছে 25,000 টাকা। এবং আমি জানতে চাই যে আসলে এই কনফিগারটি দিয়ে তিনি কী ধরনের কাজ করতে চাচ্ছেন। আমি মেনলি এখানে ওয়েব ব্রাউজিং করব, প্লাস হচ্ছে আমার বর্তমানে আমি সামনে এসএসসি পরীক্ষা দিব, যার কারণে আমার এখন অনলাইন ক্লাসটা খুব দরকার, যার কারণে আমি এখানে অনলাইন ক্লাস করব। প্লাস হচ্ছে আমার মেনলি সামনে মানে নর্মালি ভিডিও এডিটিংয়ের একটু প্ল্যান আসছে, সেক্ষেত্রে আমি সামনে কম্পিউটারটা আরেকটু আপডেট করব। তো মোটামুটি আমার একটা ইউটিউব চ্যানেল খোলারও একটা ইচ্ছা আছে টেক বিষয়ে। তো ভবিষ্যতে ইনশাল্লাহ ওটাও করার চেষ্টা করব। ভিউয়ার্স, আমি তার সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। সে কিন্তু মনের দিক থেকে অনেক বড় মনের একজন মানুষ এবং 5 ওয়াক্ত নামাজ কালাম সবই পড়ে। ইসলামকে সে শুধুমাত্র ইসলাম ধর্ম নিজে মানে না, এবং সে কিন্তু যেন আমাদের সমাজটা বেধর্মী বা অন্য কোনো আমাদের ইসলামের উপরে যেন কোনো আঘাত না আসে সেই ধরনের কাজ উনি করে এবং উনি সমাজকে নিয়ে অনেক থিঙ্কিং করে এত ছোট বয়সেই। তার জন্য আপনারা দোয়া করবেন যেন সে ইসলামের পথে থাকতে পারে এবং ইসলামের পথে এ ধরনের মানুষ আমাদের দরকার আছে। এবং আমার জন্যও দোয়া করবেন এবং সবাই দোয়া করবেন যেন এই কম্পিউটারটি দিয়ে সে যে কাজের জন্য নিচ্ছে কাজটি যেন ভালো মতো করতে পারে। আজকের ভিডিওটি আর দীর্ঘ করলাম না, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।